গেল বাবা দেখি না বুঝে এটা না এই যে তো এনে হর ফুটি না বুঝে ইয়ে নাগাল মানে জানি যদি এই যে এনে যেটি আসার ওই সব শাকিল ভাই আমাদের কি মাছ ধরার জন্য এত ব্যস্ত হয়ে পড়েছেন দেখাই যাক শাকিল ভাই কি মাছ ধরতে পারে দেখা যাক এত কষ্ট করে ও অনেক ছোট্ট একটি মাছ ধরছে শাকিল ভাই বসে বসে অনেকগুলো মাছ ধরে ফেললো শাকিল ভাইয়ের মাছ ধরা ভিডিও আপনারা আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন দেহে দেহে শাকিল ভাই কি মাছ ধরলে দেহে দেহে শাকিল ভাই কি মাছটা তুমি এখন ধরলে টাকি টাকি গেল বাবা দেখি না বুঝে এটা না এই যে তো এনে হর ফুটি না বুঝে ইয়ে নাগাল ওরম নাই কো আট না গো গান পাইতে ওসা স্লো মোশন মামা দূর খানা এটা কি করে নরতে রে ভাইয়া নাকি রে খাইছে একটা হিসান আচ্ছা কি রে আমার আমার নং নাইছে আচ্ছা রে না মন যায় না মন ও সাসাই আন আন আন